ओम शांति। आज के तारीख हलो 6 नवेम्बर 2021। प्रात मुरली। ओम शांति। बाप दादा मधुबन। आज के मुरली ते बाबा बोले छेन, मिस्टी बच्चारा संगम जुगे तोमादेर बाबार द्वारा सुबुद्धि और श्रेष्ठ मत प्राप्त है, जार द्वारा तुम्हरा ब्राह्मण थेके देवता हुए जाओ। तो बाबा बोले छेन, ए संगम जुगे जखन शिव बाबा सृष्टिते अवतीर्ण हन और बाबार द्वारा आमादेर एखन सुबुद्धि और श्रेष्ठ मत प्राप्त है, जार द्वारा तुम्हरा ब्राह्मण थेके देवता हुए जाओ। प्रश्नते बाबा बोले छेन, तुम्हरा बच्चारा कौन मस्ती बा नेशाते थाकले तुम्हादेर आचार आचरण अतीब रयल हो जाए। उत्तर, तुम्हादेर ज्ञानेर मस्ती बा नेशा चोरे थाका उचित। ओहो, आम्रा भगवानेर सम्मुखे बसे आछी, तो आमादेर ए नेशा थाकते हबे जे आम्रा स्वयं भगवानेर सामने बसे आछी। आम्रा एखान थेके जाबो, गे विश्वेर मालिक हबो, क्राउन प्रिंस हबे। जखन एरकम नेशा थाकबे तखन आचार आचरण सततई रयाल हये जाबे, मुख थेके अत्यंत मधुर बोल निर्गत हबे, निजेदेर मध्ये अत्यंत भालोबासा थाकबे। गीत जलसा घरे जले उठल, झारबातिर शिखा, से आगुने पुड़े मरा पतंगेर भाग्ये लेखा। ओम शांति। मिष्टि मिष्टि बच्चारा, रूहानी बच्चारा एसे ब्राह्मण हुए रूहानी बाबार काछ थेके एटा अवश्य बुझे गेछे जे आमरा होलाम संगम जुगे ब्राह्मण, बाबा आमादेर बुद्धिर ताला खुलेछेन। एखन आमरा बुझेछि जे एटा होलो संगम जुग। मानव जारा पतित भ्रष्टाचारी तादेरके पुनराय पवित्र हुए भविष्यते पवित्र श्रेष्टाचारी पुरुषोत्तम बला हबे। तो आमादेर एखन पुरुषार्थ करे भ्रष्टाचारी थेके पुनराय पवित्र हुए पवित्र श्रेष्टाचारी पुरुषोत्तम होते हबे। आत्मा होच्छे पुरुष, उत्तम होते आपनाके श्रेष्ठ बनाते हबे। ए लक्ष्मी नारायणो कखनो तो पुरुषार्थ करे पुरुषोत्तम हयेछेन, ताई ना? तादेर हिस्ट्री तो अवश्य थाका उचित। ए लक्ष्मी नारायणेर राजत्व कखन स्थापन हयेछिल? ना कलिजुगे ना सत्यजुगे, स्वर्गेर स्थापना हय संगमे। एत विस्तारित भावे केउ जाने ना। तोमरा जानो जे एटा हलो संगम जुग, कलिजुगेर परे सत्यजुग नतून दुनिया हये थाके, ताहले निश्चय संगम जुगे हबे। तारपर नतून दुनियाते नतून राज्य हबे, बुद्धि चला उचित। तोमरा जानो जे बाबार द्वारा आमादेर भालो बुद्धि और श्रीमत प्राप्त होच्छे, बोलेओ थाके हे ईश्वर एके सर्वदा सुमत बा भालो मत दाओ। तिनी हलेन समग्र दुनियार पिता, समग्र दुनियाके भालो मतो प्रदाता, भालो मत प्रदाता। संगम जुगे से निजेर बाच्चादेरके भालो मत दिए थाके, जार विषये शास्त्रे लिखेछे पांडव सम्प्रदाय और दैवी सम्प्रदाय। ब्राह्मण सम्प्रदाय और दैवी सम्प्रदाय केउ केउ बुझते पारे ना। ब्रह्मार द्वारा ब्राह्मण सम्प्रदाय होते पारे, परमपितार परमात्माय ब्रह्मार द्वारा ये रचना रचित करें, प्रजापिता रोयेछेन तबेई तो एत सब ब्रह्मकुमार और ब्रह्मकुमारीरा रोयेछे। जतक्षण पर्यन्त ना तोमरा ब्राह्मणदेर द्वारा ज्ञान ना नेबे ततक्षण पर्यन्त सद्गति किभाबे प्राप्त हबे? तोमादेर काछे अनेके आसते थाकबे, सन्न्यासीरा आसबे, अन्य धर्मेर लोकेरा आसबे बाबार काछ थेके बर्षा नीते। तो बाबार काछ थेके बर्षा नीते सन्न्यासीरा आसबे एखाने और अन्यान्य धर्मेर आत्मारा आसबे। स्वर्गे तादेर पाठ नेई, किन्तु सन्देश सबाइके दिते हबे जे बाबा एसेछे।
শিব বাবা আর স্বয়ং পরমাত্মা এই সৃষ্টিতে এসেছেন, এই মেসেজ আমাদেরকে সবাইকে দিতে হবে। তারা স্বর্গে যাবে না, কিন্তু তাদের সন্দেশ তো দিতে হবে। এই সময় যারা নিজেদেরকে হিন্দু বলে থাকে, তারা কেউই দেবী দেবতা ধর্মকে জানে না। তারা তো প্রথমে সত্যপ্রধান ছিল, তারাই আবার তমতে আসার কারণে নিজেদেরকে দেবী দেবতা বলতে পারে না। তোমরা বাচ্চারা জানো যে রাবণের রাজত্ব এখানেই হয়ে থাকে, আর পরমপিতা পরমাত্মা যাকে রাম ও বলা হয়, তার জন্ম এখানেই হয়ে থাকে, গাওয়া হয়ে থাকে পতিত পাবন সীতারাম। কিন্তু পতিত কে বানিয়েছেন? রাবণ কি? কেন পতিত পাবন? বাবাকে আহ্বান করে এসব কারোরই জানা নেই, এটা কেউ জানে না যে আমাদের মধ্যে যে পাঁচ বিকার রয়েছে সেটাই হলো রাবণ। যার মধ্যে পাঁচ বিকার নেই সে হলো রামের সম্প্রদায়। এখন রাম রাজ্য নেই, সেই জন্য সবাই চায় যে নতুন দুনিয়া, নতুন পবিত্র রাজ্য চায়। রাম বলা হয় শিব বাবাকে, কিন্তু তারা পরমাত্মা রামকে ভেবে নিয়েছে, সেই জন্য শিব বাবাকে ভুলে গেছে। তোমরা তাদেরকে বোঝাতে পারো রামরাজ্য কাকে বলা হয়। শাস্ত্রে লিখে দিয়েছে যে রামের সীতার হরণ হয়েছে, রাজা রানীকে কেউ চুরি করে নিয়ে গেল, এটা কি কখনো হওয়ার সম্ভব? দেখানো সীতাকে হরণ করে নিয়ে গেছে, রাজা রানীকে কেউ চুরি করে নিয়েছে, ওটা কি হওয়া সম্ভব? তাই বাবা বলছে শাস্ত্র অনেক, প্রধান শাস্ত্র হলো গীতা। শাস্ত্রে লেখা আছে যে ব্রহ্মার দ্বারা ব্রাহ্মণ, দেবতা, ক্ষত্রিয় ধর্মের স্থাপনা হয়। তাহলে তো প্রজাপিতা তো চায় ব্রহ্মার এত সন্তান, তারা হলো মুখ বংশাবলী, এত সংখ্যায় কুক বংশাবলী গর্ভজাত হতে পারে না। যখন সরস্বতীও হলেন মুখ বংশাবলী, অতএব তিনি ব্রহ্মার স্ত্রী হতে পারেন না। এমন এখন বাবা বলেন ব্রহ্মা মুখের দ্বারা তোমরা ব্রাহ্মণ হও, আমার সন্তান হয়ে যাও। তোমরা বাচ্চারা জানো যে শিব বাবার কত মহিমা রয়েছে। বাবা হলেন পতিত পাবন, লিবারেটরও, এই সব গায়ও কিন্তু কিছুই বুঝতে পারে না। সেজন্য প্রথমে বাবার পরিচয় দিতে হবে যে তিনি হলেন পতিত পাবন, গীতার ভগবানও, তিনি হলেন নিরাকার শিব বাবা। তাহলে নিশ্চয়ই তিনি এসে জ্ঞান শুনিয়ে থাকবেন। এখন যার শরীরের দ্বারা জ্ঞান শোনান তার নাম রাখেন ব্রহ্মা, না হলে ব্রহ্মা কোথা থেকে আসবেন? ব্রহ্মা বাবাকে, ব্রহ্মা বিষ্ণু শঙ্করের রচয়িতাকে, এসব হলো গুহ্য প্রশ্ন। ত্রিমূর্তি দেবতা তো বলেই থাকে, কিন্তু তারা কোথা থেকে এসেছে? এখন বাবা বোঝান এদের রচয়িতা হলেন উচ্চ থেকেও উচ্চ ভগবতী, যাকে বলা হয় শিব। এই তিন দেবতা হলেন লাইটের, এদের হার মাংস থাকে না। ব্রহ্মা বিষ্ণু শঙ্কর এদের লাইটের শরীর, হার মাংস থাকে না। কিন্তু মোটা বুদ্ধি দিয়ে বোঝা যাবে, এটা বোঝা যাবে না, কিন্তু যাদের মোটা বুদ্ধি তারা এটা বুঝতে পারবে না। এর ওপরে বোঝাতে হবে যে ইনি হলেন উচ্চ থেকে উচ্চ ভগবান, তিনি ব্রহ্মার দ্বারা স্বর্গের অবিনাশী উত্তরাধিকার দেন। গাওয়া হয়ে থাকে মনুষ্য থেকে দেবতা বানাতে বেশি সময় লাগে না, বললেন মনুষ্য সে দেবতা কি করত না লাগেবার, মানে মনুষ্য থেকে দেবতা বানাতে বেশি সময় লাগে না। তারপরে দেখা হয় বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মা নির্গত হয়। নাভি থেকে কি কখনো বাচ্চার জন্ম হয়? তাই বাবা বলছে, এখন বাবা বসে সব রহস্য বোঝান, কিন্তু তা সে কে বুঝলে? তোমরা জানো যে আত্মাকে পাপাত্মা পুণ্যাত্মা বলা হয়, এমন নয় যে পবিত্র আত্মা তথা পরমাত্মা। পরমাত্মা বাবা তো হলেন সদা পবিত্র, তম প্রধানকে পতিত বলা হয়। সত্যিযুগে যখন সুখ ছিল তখন দুঃখের নামও ছিল না,
মানুষ তো বলেই দে আমি তো স্বর্গে রয়েছি, এখানে যার অনেক প্রপার্টি আছে, ধন সম্পত্তি, তার বলে আমি তো এখনই স্বর্গে আছি। তারা কিছুই বোঝে না, কিন্তু অন্তিমে গিয়ে বাবার থেকে বর্ষা নেবে। তোমরা বাচ্চারাই জানো আমরা আমাদের রাজধানী স্থাপন করছি, বিশ্বের মালিক আর কেউ হতে পারে না। বিশ্বের ওপরে রাজত্ব সত্যযুগে হয়ে থাকে, কলিযুগে সমগ্র বিশ্বের ওপরে রাজত্ব করা যায় না, সে কথা কারো জানা নেই। গীতাতেও রয়েছে মহাভারী যুদ্ধ সংগঠিত হয়েছিল, তখন এই সর্বধর্ম বিনাশ হয়ে যায়, যেমন বাঁশ ঝাড় হয়ে যায়। সেই জঙ্গল যখন শুকিয়ে যায় তখন পরস্পর ঘর্ষণ লেগে সমস্ত জঙ্গল আগুন লেগে যায়, যাকে দাবানল বলা হয়। এই মনুষ্য সৃষ্টির ঝাড়ও যারা জীর্ণ হয়ে গেছে, এতেও এখন আগুন লাগবে। এই রহস্য মনুষ্য জানে না। এই কলিযুগ নরক বদলে স্বর্গে পরিণত হবে। এই জ্ঞানের খুব নেশা মস্তি হওয়া চাই, নেশা মানে মস্তি হওয়া চাই। নিজেকে দেখতে হবে যে আমি এই মস্তি বা নেশাতে থাকি। আমরা হলাম পরমাত্মার সন্তান, বাবার কাছ থেকে স্বর্গের উত্তরাধিকার প্রাপ্ত করছি। নিজেদের মধ্যে কথাবার্তা বলবার রয়্যালটি থাকতে হবে, এখান থেকে সব কিছু শিখতে হবে, পরে সংস্কারে নিয়ে যাবে। অত্যন্ত মিষ্টি হতে হবে, খুব নেশায় থাকতে হবে যে আমরা হলাম শিব বাবার সন্তান, আমরা দেবতাদের পদ পেতে চলেছি। তাই একে অপরের সাথে কতখানি ভালোবাসার সাথে কথা বলতে হবে। কিন্তু বাচ্চাদের মুখ থেকে তো ফুল তো ঝরেই না, তোমরা তো হলে কত উচ্চ। তোমাদের যদি এটা স্মরণে থাকে যে আমরা হলাম শিব বাবার সন্তান, তাহলে সত্যযুগে মহারাজা হতে হবে, অর্থাৎ আমরা বিশ্বের ক্রাউন প্রিন্স হব। বাচ্চারা তোমাদের আন্তরিক খুশি থাকা উচিত যে আমরা পরমাত্মার সম্মুখে বসে রয়েছি, যার কাছ থেকে স্বর্গের বর্ষা পাওয়া যায়, তার শ্রীমত মেনে চলতে হয়। তোমরা জানো যে আমাদের রাজধানী স্থাপন হচ্ছে, রাজধানীতে সব চাই, কিন্তু বাচ্চারা তোমাদের মুখ থেকে সর্বদা রত্নই নির্গত হওয়া উচিত। বাবা হলেন রূপ ও আবার বসন্ত, সব কাহিনী হলো এখানকারই। বাবা হলেন জ্ঞানের সাগর, তিনি জ্ঞানের বর্ষা করতে থাকেন। ইন্দ্রদীপ জল বর্ষা করেন, এসব কথা ঠিক নয়। মেঘ জমে ন্যাচারালভাবে বৃষ্টিপাত ঘটায়। সত্যযুগে এই পাঁচ তত্ত্ব তোমাদের গোলাম হয়ে যায়, আর এখানে মানুষ সব কিছুর গোলাম হয়ে গেছে। এখানে সব কিছুর জন্যই মেহনত করতে হয়, ওখানে সব কিছুই সততই হয়ে যায়। বাচ্চারা সদা তোমাদের বাবার স্মরণে থাকা উচিত, এতে খুশির পারদ সদা ঊর্ধ্বমুখী থাকবে। সায়েন্টিস্টরা মন্থন করে, বাচ্চারা তোমাদের বাণীর মন্থন করতে হবে। বাণীর প্রবাহ কখনো কখনো খুব ভালো থাকে, কখনো কম। একে বলা হয় মন্থন করা। বাচ্চারা বাবার অবস্থাকে দেখতে পাচ্ছে, আর বাবাও নিজের অনুভব শোনাতে থাকে। সুতরাং কখনো খুব ভালো প্রভাব হতে থাকে, কখনো কম, কখনো আবার খুব ভালো ভালো পয়েন্ট বেরিয়ে আসে, বাবা সহায় হয়ে যান। এটা তোমরাও ফিল করে থাকো। বাবা তো কখনো মুরলি হাতে নিয়ে বলেন না, বাচ্চারা ম্যাগাজিন বের করে বাবা মাঝে মাঝে দেখেন। বাচ্চারা কোনো কিছু ভুল লিখে ফেলেছে না তো, ম্যাগাজিনও খুব ভালো মুরলির পয়েন্ট আসে, আর সব দিকে পৌঁছে যায়। কোনো দিকে যদি মুরলি না যায় তখন বাবা বলে রচিতা আর রচনা সাত দিনে জেনে গেছো না, বাকি আর কি চাই, বাকি পাঁচ বেকারকে ভস্ম করার পুরুষার্থ করতে হবে, আর তো কোনো অসুবিধা নেই। তোমরা বাচ্চারা যে কোনো সৎসঙ্গে যেতে পারো, সেবা করবার উৎসাহ থাকতে হবে। সব ধর্মে সবাই একত্রিত হলে বোঝাতে হবে
প্রত্যেকের ধর্ম হলো আলাদা, ভাই ভাই বলে কিন্তু মিলেমিশে কখনো মতেই থাকতে পারে না। এটা কেবল কথার কথা। বাবা বলেন, আমি সে ব্রাহ্মণ বানিয়ে তারপর দেবী দেবতা ধর্ম স্থাপন করি, সেখানে দ্বিতীয় কোনো ধর্ম থাকে না। এই হলো মহাভারতের যুদ্ধ, গীতাতেও এর বর্ণনা করা হয়েছে। এ হলো একটাই পড়া, যিনি পড়ান তিনিও এক। জ্ঞান যখন সম্পূর্ণ হয়ে যাবে, বাবা বলেন, তখন আমিও চলে যাব। আমাকে কলিযুগের অন্তিমে জ্ঞান শোনাতে হয়, আমাকে প্রতি কল্পে আসতে হয়, এক সেকেন্ডও কম বেশি হবে না। যখন তোমাদের জ্ঞান সম্পূর্ণ হয়ে যাবে, তখন তোমরা কর্মাতীত অবস্থায় চলে যাবে, তখন বিনাশও হয়ে যাবে, দিন দিন তোমাদের সার্ভিস বৃদ্ধি পেতে থাকবে। এখানে না তো কারোর মধ্যে পবিত্রতা আছে, না দেবী গুণগুলির ধারণা রয়েছে। সেখানে সেই তুলনায় পবিত্রতার কত অন্তর দেখো। তোমরা এখন সঙ্গম যুগে বসে আছো, এটাই হলো পুরুষোত্তম যুগ। এখন তোমরা পুরুষোত্তম হয়ে উঠছো, কিন্তু সে দীপ্তি সেরকম আচার আচরণও তো থাকতে হবে। মুখ থেকে কখনোই পাথর না নির্গত হয়, রত্নই যেন নির্গত হয় মুখ থেকে। এখন তোমরা দেবতার মতো সুন্দর সুন্দর ফুল হয়ে উঠছো, গড এসে গড গডেজ বানাচ্ছে, দেবতাদেরকে ভগবান ভগবতী বলা। কিন্তু এরকম বানান কি, এ কথা কেউ জানে না। তোমাদের বুদ্ধিতে এখন রচয়িতা আর রচনার সম্পূর্ণ নলেজ রয়েছে, আর এরপর রয়েছে অন্যদেরকে তোমাদের সম বানানোর দায়িত্ব। অনেকে আসতে থাকবে, সদর্শন চক্রধারী ব্রাহ্মণই হয়ে থাকে, মায়ার ঝড় ঝাপটা বাচ্চাদের কাছে আসে। কখনো কখনো ঝড় এলে হাড় পর্যন্ত চোরচুর হয়ে যায়। জ্ঞানের পথে চলতে চলতে যখন তখন ডিসসার্ভিসও করে ফেলে, বাবা বলেন, কোনো রকমেই ছিছি কাজকর্ম করবে না। তোমরা হলে মুখ বংশাবলী ব্রাহ্মণ, তারা হলো কোক বংশাবলী গর্ভজাত, মানে গর্ভজাত। কতখানি তফাত এর মধ্যে, মানুষ নিয়ে যায় শারীরিক যাত্রায়, আর তোমাদের হলো রুহানি যাত্রা, মানে আত্মিক যাত্রা। কারণ আমরা আত্মা হয়ে পরমধামে যেহেতু যাই, তাই বাবা বলেছে রুহানি যাত্রা মানে আত্মিক যাত্রা। তোমরা অসীম জগতের পিতার কাছে থেকে তোমরা বর্ষা নিচ্ছ, এটা বোঝার মতো বোধহয় কারো মধ্যে নেই যে তারাও ব্রাহ্মণ আর আমরাও ব্রাহ্মণ। কিন্তু সত্যিকারের ব্রাহ্মণকে জাগতিক ব্রাহ্মণেরা নিজেদেরকে ব্রহ্মকুমার বলতে পারে না। তোমরা নিজেদেরকে ব্রহ্মকুমার যখন বলো, তাহলে ব্রহ্মাও নিশ্চয় থাকবে, কিন্তু তাদের এত বুদ্ধি নেই যে জিজ্ঞাসা করে। বাবা প্রতি কল্পে এসে বাচ্চারা তোমাদেরকে সব কথা বোঝান। তোমরা হলে ব্রহ্মার সন্তান, সেই হেতু তোমরা হলে ভাই বোন। তাহলে তারা বিকারে কী করে যেতে পারে? যদি কেউ যায়, তাহলে সে ব্রাহ্মণকুলকে কলঙ্কিত করবে, নিজেকে ব্রহ্মকুমার কুমারে পরিচয় দিয়ে তারপর পতিত হতে পারে না। নিজেকে ব্রহ্মকুমার কুমারী যদি আমরা বলি, তাহলে কিন্তু আমরা পতিত হতে পারবো না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তারা আত্মারূপে বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার, আর সমস্ত আত্মারূপে বাচ্চারা জানায় মাত পিতা বাপদাদাকে স্নেহ সুমন আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার বাণী, অর্থাৎ মুরলি থেকে যা যা শুনছ তার উপরে মন্থন করতে হবে। তোমরা পুরুষোত্তম হতে চলেছ, সেজন্য তোমাদের আচার আচরণ অত্যন্ত রয়্যাল বানাতে হবে। তো আমরা হচ্ছি পুরুষোত্তম হতে চলেছে, তাই আমাদের আচার আচরণ কী হবে, রয়্যাল হতে হবে। মুখ থেকে কখনোই পাথর বের করবে না, মানে ফালতু কথা এটা সেটা কথা, মুখ থেকে শুধু জ্ঞান রত্ন বের করতে হবে। দু নম্বর,
অনেককে নিঃসম বানানোর দায়িত্ব মনে করে সার্ভিসে তৎপর থাকতে হবে। কোনো রকমের ছিছি খারাপ কাজ করে ডিসসার্ভিস করবে না। তো বাবার বাচ্চা হয়ে যদি আমরা ছিছি খারাপ কাজ করি তাহলে সেটা কী হয়ে যায়? ডিসসার্ভিস হয়ে যায়, তাই না? তাই বাবা হচ্ছে সেসব তোমরা ডিসসার্ভিস কাজ করবে না। বাবার বাচ্চা হয়ে বরদান, এক রস স্থিতির দ্বারা অতীন্দ্র সুখের অনুভূতি করানো, সর্ব আকর্ষণ থেকে মুক্ত ভব। তো যখন আমরা এক রস স্থিতির অনুভব করব, অতীন্দ্র সুখের অনুভব করব, তবেই আমরা সর্ব আকর্ষণ থেকে মুক্ত হতে পারব। অতি ইন্দ্রিয় মানে ইন্দ্র সুখের উপরে, সেটাই হচ্ছে অতীন্দ্র সুখ। যদি আমরা এখনও ইন্দ্র সুখের পিছনেই ভাসতে থাকি, ভাবতে থাকি, ইন্দ্র সুখের পিছনে ছুটতে থাকি, তাহলে তো আমরা অতীন্দ্র সুখকে অনুভবই করতে পারবো না, তাই না? তাই বাবা বলছেন আমাদের একরস স্থিতি দ্বারা অতীন্দ্র সুখের অনুভূতি করতে হবে, তবেই আমরা যত মায়ের আকর্ষণে সর্ব আকর্ষণ থেকে কিন্তু আমরা নিজেকে মুক্ত করতে পারবো। স্পষ্টীকরণ, যখন ইন্দ্রের আকর্ষণ আর সম্বন্ধের আকর্ষণ থেকে মুক্ত হতে পারবে, তখন অতীন্দ্র সুখের অনুভূতি করতে পারবে। তো বাবাকে বলেন ইন্দ্রের আকর্ষণ আর সম্বন্ধের আকর্ষণ। তো সম্বন্ধের আকর্ষণ থেকে মুক্ত হওয়ার উপায় আমাদের এক বাবার সাথে সর্বসম্বন্ধের অনুভূতি। কোনো রকম কর্ম ইন্দ্রের বশবর্তী হয়ে পড়লে নানান প্রকারের যে সর্ব আকর্ষণ রয়েছে সেগুলি অতীন্দ্রের সুখ কিংবা জীবনে আনন্দ বিধানে বাধা সৃষ্টি করে। কিন্তু যখন বুদ্ধি সকল আকর্ষণ থেকে মুক্ত হয়ে গিয়ে একটি ঠিকানায় স্থিত হয়ে যায়, অস্থিরতা সমাপ্ত হয়ে যায়, তখন একরস অবস্থা তৈরি হতে পারে আর তার ফলে অতীন্দ্র সুখের অনুভূতি হয়ে থাকে। স্লোগান, নিজের বুদ্ধির লাইন সদা ক্লিয়ার রাখো, তাহলে একে অপরের মনের ভাবকে জানতে পারবে। যখন আমরা নিজের বুদ্ধির লাইনকে ক্লিয়ার রাখবো, তবে আমরা একে অপরের মনের ভাবকে আমরা জানতে পারব। ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের এই মিষ্টি মুরলির জন্য।